ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। হাঁচি দিলে এই দোয়াটা পড়বেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আরবিটা বলতেছি, আপনারা আমার মুখে মুখে বলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এর বাংলা অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আপনারা অর্থটা কয়েকবার পড়ে নেবেন। আমি আরবিটা আরো কয়েকবার বলে দিচ্ছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা এই দোয়াটা শিখতে পারছেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি একটাই শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। আমি এখন আপনাদেরকে দোয়া শিখাচ্ছি, কিছুদিন পর থেকে ইনশাল্লাহ আরবি শেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।